बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। श्रीलंकार माननीय प्रधानमंत्री महिंदा राजपक्षे, सहकर्मीवृंद, कूटनैतिक वृंद, आमंत्रित अतिथिवृंद, समबेत सुधीमंडली, अस्सलामु आलाइकुम, शुभ अपराह्न। आपनादेर सकलके जानाई आंतरिक शुभेच्छा। मुजिब चिरंतन ये प्रतिपद सामने रेखे 17 मार्च थेके 26 मार्च पर्यन्त जातिर पितार जन्मशतवार्षिकी एवं स्वाधीनतार सुवर्ण जयंती 10 दिन व्यापी अनुष्ठान मालार आज तृतीय दिन। आजकेर अनुष्ठाने बंधुप्रतिम श्रीलंकार माननीय प्रधानमंत्री महिंदा राजपक्षे आमादेर मध्य सम्मानित अतिथि हिसेबे उपस्थित होयेछेन। आमादेर एई अनुष्ठानके तिनि महिमान्वित करेछेन। श्रीलंका आमादेर घनिष्ठ बंधु देश। बांग्लादेश एवं श्रीलंका विभिन्न आंचलिक एवं आंतर्जातिक इस्युते एक ही धरनेर मनोभाव पोषण करे एवं आमरा परस्परके समर्थन और सहयोगिता दिए थाकि। माननीय प्रधानमंत्री महिंदा राजपक्षे बांग्लादेशेर एकजन अकृत्रिम बंधु एवं तिनि सब समय बांग्लादेशेर पाशे अवस्थान करें। आमिओ चेष्टा करी सेई बंधुत्वेर प्रतिदान दिते। बांग्लादेशेर जातिर पितार जन्मशतवार्षिकी एवं स्वाधीनता सुवर्ण जयंती उद्यापन अनुष्ठाने प्रधानमंत्री महिंदा राजपक्षे योगदान तार निजे एवं श्रीलंकार जनगणेर आमादेर मध्यकार बंधुत्वपूर्ण सम्पर्केर प्रतिफलन। आमी निजे आमार सरकार बांग्लादेशेर जनगणेर पक्ष थेके श्रीलंकार माननीय प्रधानमंत्रीके एवं तार देशेर जनगणेर प्रति गभीर कृतज्ञता और धन्यवाद जानाच्छि। आमी आशा करी आमादेर दुई देशेर जनगणेर मध्ये एई बंधुत्वपूर्ण सम्पर्क भविष्यतेओ आरो सुदृढ़ हबे। एकई साथे आमी धन्यवाद जानाई राशियार परराष्ट्रमंत्री सर्गे लेबरव, जिनि एई अनुष्ठाने तार बार्ता पाठिएछेन एवं बांग्लादेशेर अकृत्रिम बंधु आरेकटि देश, महान मुक्तिजुद्ध एवं युद्ध परवर्ती कालीन समय जारा सब समय आमादेर पाशे थेकेछेन। एवं आज के आमरा जे निउक्लियार पावर प्लांट तैरि करछि एटा तादेरई अवदान, ताकेओ धन्यवाद जानाई। आमी धन्यवाद जानाई मालदीपेर महामान्य राष्ट्रपति, तिनि 17 मार्च जातिर पितार शुभ जन्मदिनेर आमादेर जे उद्बोधन अनुष्ठान सेई अनुष्ठाने उपस्थित होयेछिलेन, सेजन्य बांग्लादेशेर पक्ष थेके ताके आमी धन्यवाद जानाई। आमी आरो धन्यवाद जानाई एई अनुष्ठान उपलक्षे चीनेर महामान्य राष्ट्रपति जिन सिपिंग, कानाडार महामान्य माननीय प्रधानमंत्री जस्टिन ट्रुडो, जापानेर माननीय प्रधानमंत्री योशिदो सुगा, आमादेर एवं कम्बोडियार प्रधानमंत्री हुन सेन, तारा आमादेर एई अनुष्ठाने जे बार्ता पाठिएछेन तार जन्य सकलके आमी বাংলাদেশের জনগণের পক্ষ থেকে, আমার সরকারের পক্ষ থেকে এবং ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তাদের এই বক্তব্য আমাদের এই অনুষ্ঠানকে আরো প্রাণবন্ত করেছে, মহিমান্বিত করেছে এবং বাংলাদেশের পররাষ্ট্র নীতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের যা দিয়ে গিয়েছিলেন যে সকলের সাথে বন্ধুত্ব কারো সাথে বৈরিতা নয়, সেই বন্ধুত্বেরই আমি মনে করি একটা দৃষ্টান্ত স্থাপন হয়েছে। সুধীমণ্ডলী, আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, শ্রদ্ধা জানাই জাতীয় চাঁদে তার প্রতি, 30 লক্ষ শহীদের প্রতি, 2 লক্ষ মা বন্ধুর প্রতি সশ্রদ্ধ সালাম জানাই আমাদের মুক্তিযোদ্ধাদের এবং মহান মুক্তিযুদ্ধে যারা সহযোগিতা করেছেন তাদের।
দেশে বিদেশে যাই আমাদের পাশে ছিলেন, আমাদের মুক্তিযুদ্ধে সহযোগিতা করছেন, তাদের সকলকে আমাদের আন্তরিক ধন্যবাদ আমি জানাচ্ছি। আজকে বারবার মনে পড়ে আমার বাবার কথা, মায়ের কথা, ভাইদের কথা। আমি গভীর বেদনার সঙ্গে স্মরণ করি 75-এর 15ই আগস্ট বাংলাদেশের জন্য একটি অত্যন্ত দুঃখের একটি দিন। শুধু বাংলাদেশের রাষ্ট্রপতি জাতিপিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে সেদিন হত্যা করা হয়নি, ঘাতকের নির্মম বুলেট কেড়ে নেয় আমার মা বেগম ফজিলাতুন্নেসা মুজিবকে। আমার ছোট ভাই মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল তার নবপরিণত বধূ সুলতানা কামালকে, আমার আরেক ছোট ভাই লেফটেন্যান্ট শেখ জামাল মুক্তিযোদ্ধা তার নবপরিণতা স্ত্রী পারভিন রোজি, আমার 10 বছর ছোট্ট ভাইটি রাসেল তাকেও নির্মমভাবে হত্যা করে। এবং এভাবে আমাদের পরিবারে আমার মেজপুকুর বাড়ি, সেজপুকুর বাড়ি, ছোটপুকুর বাড়ি আক্রমণ করে প্রতিটি পরিবারের সদস্যদের নির্মমভাবে ওই দিন হত্যা করা হয়েছিল অথবা ঘাতকের বুলেটে আহত ছিল। যারা তখন শাহাদত বরণ করেন আমি তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমার পিতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের রাষ্ট্রপতি, তার মিলিটারি সেক্রেটারি ব্রিগেডিয়ার জামিল ছুটে এসেছিলেন, ঘাতকের দল তাকেও হত্যা করেছে। পুলিশে কর্মরত এএসপি হাসিবুর রহমান ঘাতকরা যখন শহীদে উঠতে চায় সে বাধা দিয়েছিল, তাকেও নির্মমভাবে হত্যা করে। সেই দিনের গোলার আঘাতে মোহাম্মদপুরে কয়েকটি পরিবারও সেই দিন আঘাতপ্রাপ্ত হয় এবং সেখানে অনেক সদস্য নির্মমভাবে মৃত্যুবরণ করে। তাদের সবাইকে আজকে দিয়ে আমি স্মরণ করছি। আমার একমাত্র চাচা, তিনি মুক্তিযোদ্ধা ছিলেন, পঙ্গু ছিলেন, ঘাতকের দল তাকেও হত্যা করে। এই হত্যার মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষ মূলত তাদের অধিকার যেমন হারিয়েছিল, আর যারা ক্ষমতা দখল করেছিল তারা বাংলাদেশের মহান মুক্তি সংগ্রাম এবং স্বাধীনতার ইতিহাস থেকে জাতির পিতা বঙ্গবন্ধুর নাম চিরতরে মুছে ফেলার প্রচেষ্টা চালিয়েছিল। কিন্তু সত্যকে কখনো কেউ মুছে ফেলতে পারে না, আজকে দিনে সেটাই প্রমাণিত সত্য। আজকে মার্চ মাস আমাদের দেশের জন্য, আমাদের জাতির জন্য, জাতীয় ইতিহাসের জন্য একটি অনন্য মাস। 1948 সালে মাতৃভাষা বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা প্রতিষ্ঠার যে আন্দোলন শুরু, বঙ্গবন্ধু শেখ মুজিব ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র, তিনি এই সংগ্রাম সূত্রপাত করেছিলেন এবং 11ই মার্চ ভাষা আন্দোলন শুরু হয়েছিল। বায়ান্নতে রক্ত দিয়ে আমরা আমাদের ভাষার অধিকার পাই। 11ই মার্চ যখন এই আন্দোলন হয় তখন কিন্তু জাতিপিতা বঙ্গবন্ধু শেখ মুজিব সহ আমাদের অনেক ছাত্র নেতাকে সেই দিন গ্রেপ্তার করা হয় এবং এরপরে 15 তারিখে তারা মুক্তি পান। কিন্তু সেই মুক্তি পাওয়ার পরপরই আন্দোলন কিন্তু থেমে যায়নি, সে আন্দোলন অব্যাহত থাকে এবং এই আন্দোলনের পথ বেয়ে আমরা এগিয়ে যাই। ঠিক একই সাথে পরপর তিনি 3 বার সে সময় গ্রেপ্তার হন, অর্থাৎ যখনই বাঙালির কথা বলার চেষ্টা করেছেন, যখনই বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার কথা বলেছেন তখনই তার উপর নেমে এসেছে চরম আঘাত। কিন্তু জাতিপিতা বঙ্গবন্ধু কখনো থেমে যাননি, তিনি এদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের সংগ্রাম এগিয়ে নিয়ে গেছেন। কিন্তু আমরা দেখেছি ইতিহাসের পাতায় যখনই তিনি বাংলাদেশের অধিকারের কথা বলেছেন
তখনই কিন্তু চরম আঘাত এসেছে। জাতিপিতা ভাষা আন্দোলন করতে যেয়ে যখন বারবার গ্রেপ্তার হচ্ছেন, 1949 সালে যখন তাকে গ্রেপ্তার করা হলো আর তিনি মুক্তি পাননি, 1952 সালে 27শে ফেব্রুয়ারি তিনি মুক্তি পেয়েছিলেন। কিন্তু সে মুক্তি পেয়েও সাথে সাথে তিনি আবার তার সংগ্রাম এগিয়ে নিতে থাকেন এবং এই সংগ্রামের পথ বেয়ে তখন যুক্তফ্রন্ট গঠন করা হয়। 1954 সালে হোসেন শহীদ সরদি, একে ফজলুল হক, মৌলানা ভাসানী তার সকলে মিলে যুক্তফ্রন্ট গঠন করেন এবং সেই নির্বাচনে প্রাদেশিক পরিষদে যুক্তফ্রন্ট জয়লাভ করে। বাঙালির হাতে সত্যিকার যারা বাঙালি জাতির কথা চিন্তা করতো তারা ক্ষমতায় থাকুক, এটা আসলে তো পাকিস্তানি শাসকরা কখনো চায়নি। সেই সরকার বেশি দিন টিকতে পারেনি, সেই সরকার এমার্জেন্সি ডিক্লেয়ার করে 92 ক ধারা দিয়ে সেই সরকার পতন ঘটিয়ে এই পূর্ববঙ্গে কেন্দ্রীয় শাসন চালু করা হয় এবং 30শে মে 1954 সালে সরকার ভেঙে দেয় এবং তখন বঙ্গবন্ধু শেখ মুজিব সহ সকলে আবার বন্দী হয়, তাদেরকে গ্রেপ্তার করা হয়। 18 ডিসেম্বর 1954 সালে মুক্তি পান। এরপর আওয়ামী লীগ 1956 সালে সরকার গঠন করে। আওয়ামী লীগ সরকার গঠন করেই কিন্তু সবসময় এই অঞ্চলে উন্নয়নের জন্য কাজ করে। দুর্ভাগ্য হলো যে সেই সরকারও বেশি দিন টিকতে পারল না, 1958 সালে মার্শাল্লাহ জারি হল। মার্শাল্লাহ জারি হওয়ার পর বঙ্গবন্ধু শেখ মুজিব আবার গ্রেপ্তার হলেন। 7ই অক্টোবর 1958 সালে মার্শাল্লাহ জারি হয়, 11ই অক্টোবর বঙ্গবন্ধুকে বাড়ি থেকে তুলে নিয়ে যায় এবং তাকে 12ই অক্টোবর গ্রেপ্তার করে। ভাষা আন্দোলনের পথ বেয়ে যে যাত্রা শুরু সেই থেকেই ধাপে ধাপে কিন্তু আমাদের স্বাধীনতা এবং স্বাধিকার আদায়ের আন্দোলন। কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবকে যে বারবার গ্রেপ্তার করা হয় কিন্তু তাতে কিন্তু তিনি কখনো দমে যাননি, তিনি কিন্তু তার সংগ্রাম চালিয়ে গেছেন, একটি জাতিকে স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ করেছেন এবং এই সংগ্রামের পথ বেয়েই কিন্তু আমরা আমাদের স্বাধীনতা অর্জন করি। কারণ পাকিস্তানি কারাগারে বারবার তাকে যখন গ্রেপ্তার করা হয়েছে তিনি যতবার বের হয়ে এসেছেন আবার তিনি এদেশের মানুষের অধিকারের কথাই বলেছেন, আর যার ফলে তাকে বারবারই কারাবরণ করতে হয়েছে। আমরা যদি সেই 1948 সাল থেকে ধরি যে 11ই মার্চ তিনি গ্রেপ্তার হলেন 1948 সালে, আবার 19শে এপ্রিল তিনি গ্রেপ্তার হলেন, 26শে জুন তিনি মুক্তি পান 1949 সালে, অর্থাৎ আমরা এটাই দেখি যে বারবার যে তাকে গ্রেপ্তার, এরপর আবার 19 জুলাই তিনি 1949 সালে গ্রেপ্তার হন, সেখান থেকে তিনি ওই দিনই আবার জামিনে মুক্তি পেয়েছিলেন। এরপরে 31 ডিসেম্বরে 1949 সালে তাকে যখন গ্রেপ্তার করে আর মুক্তি পেলেন না, এরপর 1952 সালে মুক্তি পেলেন 27 ফেব্রুয়ারি, 1954 সালে 30 মে গ্রেপ্তার হন, 18 ডিসেম্বরে মুক্তি পান, আবার তিনি 11ই অক্টোবর 1958 সালে গ্রেপ্তার হন, 17 ডিসেম্বর 1949 সালে আবার তিনি মুক্তি পান। অর্থাৎ এই যে 11 অক্টোবর তাকে যে গ্রেপ্তার করা হলো মার্শাল্লাহ দিয়ে, তার বিরুদ্ধে অনেক মামলা দেওয়া হলো মিথ্যা, একে একে প্রায় 15টা মামলা দেওয়া হয়েছিল, সেই মামলা থেকে একে একে তিনি মুক্তি পান, খালাস পান। এরপর রিট করে তিনি 27 ডিসেম্বর 1960 সালে মুক্তি পেয়েছিলেন। এরপর আবার 1962 সালে 7ই ফেব্রুয়ারি
বঙ্গবন্ধু শেখ মুজিবকে গ্রেপ্তার করা হয় এবং 18 জুন 1962 সালে তিনি মুক্তি পান। আর তারপর তো প্রতিনিয়ত মামলা চলছে, যেদিন গ্রেপ্তার করছেন হয়তো ওই দিনই তিনি মুক্তি পাচ্ছেন, আবার গ্রেপ্তার হচ্ছেন, আবার মুক্তি পাচ্ছেন। এভাবেই 62-64 সালে পরপর তিনবার তিনি গ্রেপ্তার হওয়ার মুক্তি পান। কাজে তিনি যে বাংলাদেশের মানুষের জন্যই সংগ্রাম করে যাচ্ছিলেন, এটা আর কেউ না বুঝুক, পাকিস্তানি শাসকরা খুব ভালোভাবে সেটা বুঝেছেন। এবং আপনারা জানেন যে আমরা যে সিক্রেট ডকুমেন্ট সেটা এখন প্রচার করছি, এটা আমরা ইতিমধ্যে তা বই আকারে বের করছি। বঙ্গবন্ধুর বিরুদ্ধে যে সমস্ত রিপোর্ট দেওয়া হতো সেই রিপোর্টগুলি দেখলে আপনারা এটা ভালোভাবে দেখবেন যে কীভাবে দিনের পর দিন তার উপর অত্যাচার নির্যাতন চলেছে, কিন্তু তিনি দমে যাননি। তিনি একটা লক্ষ্য স্থির করেছিলেন, সে লক্ষ্যটা হলো দেশকে স্বাধীন করা। এবং 56 সালে যখন আওয়ামী লীগ সরকার গঠন করে সেই ক্যাবিনেটে তিনি মন্ত্রিত্ব পেয়েছিলেন। কিন্তু দুঃখের বিষয় হলো পাকিস্তানের প্রতিষ্ঠাতা সভাপতি মওলানা ভাসানি, আমি দুঃখিত, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি মওলানা ভাসানি 1957 সালে কাকমারি কনফারেন্সের পর তিনি আওয়ামী লীগ ভেঙে দেন এবং ন্যাশনাল আওয়ামী পার্টি নামে আরেকটি দল গঠন করেন। তিনি যখন আওয়ামী লীগ ভেঙে দেন এবং আওয়ামী লীগ থেকে চলে যান, তখন আওয়ামী লীগ সংগঠনটাকে শক্তিশালী করা একান্তভাবে প্রয়োজন ছিল। এবং বঙ্গবন্ধু শেখ মুজিব সেই সময় তিনি কিন্তু মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে দলের সাধারণ সম্পাদকের পদে তিনি ছিলেন, সেই পদ নিয়ে তিনি পান এবং মন্ত্রিত্ব ছেড়ে দেন আওয়ামী লীগ সংগঠনকে শক্তিশালী করে গড়ে তোলার জন্য। কারণ তিনি জানতেন যে কোনো একটা অর্জন করতে হলে একটা শক্তিশালী সংগঠন দরকার। আমরা দেখি পৃথিবীতে মানুষ দল পরিবর্তন করে ফেলে দলের পদ ছাড়ে মন্ত্রিত্বের লোভে, আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মন্ত্রিত্ব ছেড়েছিলেন দলকে সুসংগঠিত করবার জন্য। এ দৃষ্টান্ত আসলে খুব কমই পাওয়া যায়, কিন্তু তার জন্য তাকে অনেক নির্যাতনেরও শিকার হতে হয়, কিন্তু সব কিছু তিনি মেনে নিয়েছিলেন। এবং এভাবেই তিনি এদেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে পেরেছিলেন। টুঙ্গিপাড়ার একটি অজপাড়াঘাত, যেটা গোপালগঞ্জ তখন একটা মহকুমা, ফরিদপুর জেলা, তারই একটি গ্রাম, সেই গ্রামে বঙ্গবন্ধু শেখ মুজিবের জন্ম। এবং তিনি সেখানে পড়াশোনা করেছেন গোপালগঞ্জে, এবং এরপরে কলকাতায় পড়াশোনা করেন। তখন থেকে একটা স্বাধীনতার চেতনা বা দেশের মানুষের দুঃখ কষ্ট দুর্দশা দেখে সেই দুর্দশা লাঘব করবার জন্যই যেন তিনি সবসময় ব্যস্ত ছিলেন। এই বাংলার মানুষ একবেলাও এক মুঠো ভাত পেত না, রোগী চিকিৎসা পেত না, তাদের থাকার জায়গা নাই, ছিন্ন বস্ত্র, শোষিত বঞ্চিত মানুষ, সেই মানুষগুলির ভাগ্য পরিবর্তন করবার জন্য তিনি তার নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন। নিজের জীবনের কোনো চাওয়া পাওয়া তার ছিল না, তিনি এই বাংলার মাটি যা হাজার বছরের পরাধীনতার গ্লানি বয়ে বেরিয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিবই কিন্তু প্রথম এই মাটির সন্তান যিনি এই দেশকে স্বাধীন করেছেন এবং এ দেশের প্রথম রাষ্ট্রপতি হয়েছিলেন এবং এরপরে প্রধানমন্ত্রীত্ব পান। আপনারা যদি একটু খুঁজে দেখবেন যে যখনই এই বঙ্গ বলেন, পূর্ববঙ্গ বলেন বা পাকিস্তান আমলে সেই পূর্ব পাকিস্তান বলেন, এদেশের শাসনভার কিন্তু এমনকি তার পরবর্তী সময়েও যারা এসছে, স্বাধীনতার পরে 15ই আগস্ট জাতির্পিতাকে হত্যার পর যারা এসছে, তাদেরও জন্ম কিন্তু কারো বাংলাদেশের মাটিতে হয়নি। এই ভূমি পুত্র বা এই ভূমির সন্তান একমাত্র বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান,
যে কারণে এদেশের মানুষের প্রতি তার সব সময় আলাদা একটা ভালোবাসা ছিল, একটা দায়িত্ববোধ ছিল। এবং তিনি খুব সৌভাগ্যবান ছিলেন যে তার পিতা মাতা সব সময় তার পাশে ছিলেন, তাকে সহযোগিতা করেছেন। আর সবথেকে বড় সহযোগিতা আমার মা, আমার মা তার পাশে থেকে প্রেরণা যুগিয়েছেন। কোনো দিন নিজের কোনো চাহিদা ছিল না, কোনো দিন সংসারের কোনো কিছু বলে ব্যতিব্যস্ত করতেন না, সব কিছু তিনি নিজে সামলাতেন। যখন আমার বাবা জেলে থাকতেন, দল সংগঠন সব কিছু তিনি নিজে করতেন। তো এই ধরনের পাশে একজনকে সবসময় পেয়েছিলেন বলেই কিন্তু তিনি তার সংগ্রাম এগিয়ে নিয়ে যেতে পেরেছিলেন এবং এদেশের মানুষকে মুক্তি দিতে পেরেছিলেন। ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ, যে ভাষণে সেই ঐতিহাসিক বাণী, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতা সংগ্রাম, এই আহ্বান দিয়ে কিন্তু তিনি বাংলাদেশের মানুষকে সকল প্রস্তুতি নেবার নির্দেশনা দিয়ে দিয়েছিলেন। আর সেই সাতই মার্চের ভাষণ দেবার পূর্বে আমার মা তাকে বলেছিলেন, কারো কথা শুনতে হবে না, তোমার মনে যে কথা থাকবে সেই কথাই তুমি বলবে, কারণ বাংলাদেশের মানুষের জন্য তুমি সংগ্রাম করেছ। কিন্তু আপনারা দেখুন, ঠিক সেই কথাই হয়েছে। আর আজকে সেই ভাষণ বিশ্ব ঐতিহ্য দলিলে স্থান পেয়েছে, যা একদিন দুর্ভাগ্য আমাদের যে বাংলাদেশের এই ভাষণ কিন্তু একসময় নিষিদ্ধ করা হয়েছিল, কিন্তু আজকে ইতিহাস থেকে কিন্তু 75 আগস্টের পর স্বাধীনতার ইতিহাস থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবের নামটা মুছে ফেলা হয়েছিল, ভাষা আন্দোলনের ইতিহাস থেকে মুছে ফেলা হয়েছিল। 75-এর পরে একের পর এক মিলিটারি ডিক্টেটর অথবা তাদের দোসরা যে ক্ষমতা এসেছে, স্বাধীনতা বিরোধীরা ক্ষমতা এসেছে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে যারা হত্যা করেছে, তারা যারা ক্ষমতা এসেছে, তাদের একটাই ভয় ভীতি ওই একটি নাম নিয়ে, কাজেই তারা 21টা বছর সবই নিষিদ্ধ করে রেখেছিল। কিন্তু যে সংগঠন জাতির পিতা গড়ে তুলেছিলেন, এই সংগঠন আওয়ামী লীগ কিন্তু সেই আদর্শ নিয়েই চলেছে। এবং সংগ্রামের পথ বেয়ে আমরা কিন্তু বাংলাদেশে 21 বছর পর সরকার গঠন করে এদেশের মানুষের সেবা করার সুযোগ পেয়েছি। যে বাংলাদেশ একসময় বিশ্বের কাছে বলতে গেলে হাত পেতে চলত, স্বাধীনতার পর জাতির পিতা যে বাংলাদেশকে যুদ্ধবিধ্বস্ত দেশ গড়ে তুলে বাংলাদেশকে যেখানে স্বল্পোন্নত দেশে রেখে গিয়েছিলেন, এবং অনেক স্বপ্ন ছিল বাংলাদেশকে নিয়ে যে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, উন্নত সমৃদ্ধ বাংলাদেশ তিনি গড়বেন, কিন্তু সে স্বপ্ন তো অধুরা ছিল। 15ই আগস্ট তাকে হত্যা করে সেই স্বপ্ন আর বাস্তবায়ন করতে দেয়নি। বাংলাদেশের মানুষের প্রতি আমার কৃতজ্ঞতা জানাই, এবং আমার সংগঠন বা মুজিব আদর্শের যারা তাদের সবাইকে আমার কৃতজ্ঞতা জানাই, এই জন্য যে সকলের সমর্থন নিয়ে আমরা সরকার গঠন করে আজকের বাংলাদেশ উন্নয়নশীল দেশ হিসেবে আমরা উন্নীত হতে পেরেছি। কাজে এই বাংলাদেশে আজ জাতির পিতার জন্মশতবার্ষিকী এবং স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী আমরা সরকার থেকে উদযাপন করার সুযোগটা পেয়েছি, বাংলাদেশের মানুষের ভোটে নির্বাচিত হয়েছিলাম বলে তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে এই অনুষ্ঠানে যারা যোগ দিয়ে অনুষ্ঠানকে মহিমান্বিত করেছেন তাদের সবাইকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের অনুষ্ঠান, আমাদের সুবর্ণ জয়ন্তী 26শে মার্চ পর্যন্ত চলবে। আমরা চাই বাংলাদেশ বিশ্বের বুকে জাতির পিতার স্বপ্নে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, উন্নত সমৃদ্ধ সোনার বাংলা হিসেবে গড়ে উঠুক। বাংলাদেশের একটি মানুষও ক্ষুধার্ত থাকবে না, গৃহহীন থাকবে না, প্রতিটি মানুষের ঘরে আমরা আলো জ্বালব। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান,
সব দিক থেকে মানুষ আমাদের দেশের মানুষ যেন উন্নত সমৃদ্ধ জীবন পায়, যেটা জাতির পিতার স্বপ্ন ছিল, যা তিনি সবসময় বলতেন। তার জীবনের স্বপ্ন এই দেশের মানুষ উন্নত জীবন পাবে, ক্ষুধা দারিদ্র থেকে মুক্তি পাবে। আসুন আমরা জাতির পিতার এই 101 জন্মদিন আর স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী আমরা সেই প্রতিজ্ঞাই নিই যে জাতির পিতা যে স্বপ্ন রেখে গেছেন সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করব, বাংলাদেশ হবে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, উন্নত, সমৃদ্ধ, অসাম্প্রদায়িক চেতনায় সোনার বাংলাদেশ, যে বাংলাদেশ জাতির পিতার স্বপ্ন বাস্তবায়ন করবে, দুঃখী মানুষের মুখে হাসি ফোটাবে। আমি আবারও সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং এই অনুষ্ঠানে আয়োজন যারা করেছে তাদেরকেও আমার আন্তরিক ধন্যবাদ এবং যারা উপস্থিত রয়েছেন সবাইকে ধন্যবাদ। এবং আবারও আমি শ্রীলঙ্কার মাননীয় প্রধানমন্ত্রী রাজা মহেন্দ্র রাজাপাকসেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে এসে তিনি এই অনুষ্ঠানকে মহিমান্বিত করেছেন। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বন্ধু, বাংলাদেশ জয়।